আসসালামু আলাইকুম। আজকে আমরা জিএসএম টুলসের যে সোল্ডারিং স্টেশন আছে, যার মডেল হচ্ছে 650A অর্থাৎ 650A, এটি আমরা আজকে আনবক্সিং এবং রিভিউ করব। তো আমি নেটে অনেক জায়গায় দেখলাম যে জিএসএম টুলসের 650 যে সোল্ডারিং স্টেশনটা আছে সেটির রিভিউ আছে, এবং সেটি আপনারা বলতে পারেন যে বেশ ভালোই, বলতে পারেন যে এই বাজেটের ভিতরে বেশ ভালো একটি তাতাল। তো সেটি আর এখন বর্তমানে পাওয়া যায় না। এখন বর্তমানে আপডেট যে তাতালটি আসছে তার মডেলটি হচ্ছে 650A। তো আসলে আনবক্সিং আমি আগেই করে রাখছি, এটার মধ্যে আসলে আহামরি তেমন কোনো কিছুই নেই, তারপরে আমি আপনাদেরকে দেখাই দেই। মূলত এটার মধ্যে আছে হলো আমাদের এই যে মেইন যে স্টেশনটা এটা, এবং সেই সাথে অবশ্য নিচে কিন্তু আছে হলো সুবনের 936D যে স্টেশন সেটি, এবং সেই সাথে আছে একটি পাওয়ার কর্ড। পাওয়ার কর্ডটি অবশ্য আমি এখানে প্লাগ ইন করেই রাখছি, এবং এটির যে হ্যান্ডেল, এই যে আমি আপনাদেরকে হ্যান্ডেলটা একটু দেখাই। এই যে হ্যান্ডেলটা বেশ ভালো, বলতে পারেন একেবারে হালকা, এবং এই হচ্ছে এটার বিট, অরিজিনাল যে বিটটি এটা হচ্ছে সেটি। তো মোটামুটি বেশ ভালোই, যাই আপনারা বলেন না কেন, মোটামুটি বেশ ভালো। অবশ্য আপনার 650-এ যে ফিলটা দেয়, আর এটা অবশ্য আপনার রাবার টাইপ। এই যে এটা আপনার যেখানে আমরা হ্যান্ডেলটা ধরবো এটা অবশ্য রাবার টাইপ, এবং আমরা যদি কাজ চাই করতে, ঠিক আছে, যেমন এই দেখেন একটা, এটা হলো পেন সিস্টেম ভাবে, একেবারে ছোট। যাই আপনারা বলেন না কেন, এটা খুবই ছোট এবং বেশ ভালো। আমি আপনাদের বলবো বেশ ভালো। অন্তত পক্ষে আপনার এই যে মেকানিক T12 প্রো যে স্টেশনটা আছে, এই যে এটা কিন্তু অনেক লম্বা। দেখেন, আপনারা একটু কম্পেয়ার করেন। আপনার এটা হচ্ছে মেকানিক T12 প্রো এবং এটা হচ্ছে আপনার 650A। দেখছেন, এটা কিন্তু অনেকটা ছোট, তো যার কারণে আর কি কাজ করতে বেশ সুবিধা হয়। তো আপনারা যদি মেকানিক T12 প্রো যে স্টেশনটা, এটার যদি আপনারা রিভিউ চান যে আসলে ওইটি কেমন, সেটিও আমি আপনাদেরকে আশা করি দিব, যদি আপনারা সাড়া দেন। এবং আজকে যেহেতু ওটির ব্যাপারে কথা আমরা বলতেছি না, আমরা আজকে কথা বলবো হচ্ছে জিএসএম টুলস 650A নামক যে সোল্ডারিং স্টেশন সেটি। তো এটি তারও বেশ মোটামুটি লম্বা। দেখেন, আমি দেখাই, ওইখান থেকে এই পর্যন্ত দেখেন, বেশ খানিকটা লম্বা, বলতে পারেন অনেকটা লম্বা। কাজ করে বেশ ভালোই, কমফোর্টেবল পাওয়া যায়। এবং সেই সাথে আছে একটি, এই যে এটা হলো স্ট্যান্ড, সোল্ডারিং স্ট্যান্ডটিও বেশ ভালো, স্ট্যান্ডটি ভালো। এবং সেই সাথে আপনার আছে হলো এই যে এটাকে কি বলে, আমরা তো এটাকে বলি হলো মাজনি। তো যাই হোক, এটিও ঠিক একই রকমেরই, এবং আছে হলো স্পঞ্জ। তো যদি আপনার বিটে যদি অতিরিক্ত পরিমাণে রাং টাং লেগে থাকে, তখন এইভাবে পরিষ্কার করলেই সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো চলেন তাহলে, আর হচ্ছে আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটার মধ্যে আর কি ছিল। আমি স্টেশনটি কিনে নিয়ে আসছি গতকালকে, অবশ্য গতকালকে অনেক নয়েজ ছিল, যার কারণে আর যার কারণে এবং আপনার বলতে পারেন সময়ের সংক্ষিপ্ততার জন্য রিভিউটা করা হয়নি। আজকে কাজ করলাম মোটামুটি বেশ ভালোই, এবং সেই সাথে আছে হলো মানে যদি আপনারা গরম অবস্থায় কোনো কিছু বার করতে চান, তো এটি আর কি তার জন্য দিছে। আমরা এটাকে বলি, বলতে পারেন বেলচা। তো যাই হোক, এটি আসলে তেমন কোনো কাজের না, আমি বলবো এটি এভাবেই থাকবে। এই হচ্ছে আমাদের ইউনিটের মধ্যে যা যা ছিল। তো চলুন তাহলে এখন স্টেশনটি অন করি। রেডি, 1 2 3। যে আমি অলরেডি প্লাগ ইন করে দিলাম। দেখেন, এখানে কিন্তু 333
380 দেখলেন তো আপনারা, খুব তাড়াতাড়ি আপনার এটা 380-তে এসে পড়ছে। এবং এটির আপনার স্লিপ টাইম কিন্তু খুবই কম, অর্থাৎ আপনি যদি 1 মিনিট কাজ না করেন এবং স্ট্যান্ডে যদি 1 মিনিট রেখে দেন, তাহলে কিন্তু এটা অটোমেটিক স্লিপ মোডে চলে যায়। তো এই জিনিসটা আসলে বর্তমানে যে সোল্ডারিং আয়রনগুলা, অর্থাৎ সোল্ডারিং স্টেশন যেগুলা, এগুলার ক্ষেত্রে আসলে বর্তমানে বেশ ভালোই বলতে পারেন। অবশ্য সুবনে কিন্তু আপনার এটা সেট করা যায় 1 থেকে 10 মিনিট অবধি। তো আমি এটি আপনার 1 মিনিটে করে রাখছি, মানে যদি আমি কাজ না করি তাহলে আপনার অটোমেটিক্যালি 1 মিনিট পরে স্লিপ মোড এসে পড়বে। এবং দেখেন এই যে এটা কিন্তু অলরেডি স্লিপ মোডে এসে পড়ছে, দেখা যাচ্ছে কিনা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তো দূর থেকে। এই দেখেন এই স্লিপ মোড, স্লিপ মোড। এখন আমি হ্যান্ডেলটা উঠাবো, এই দেখেন অটোমেটিক কিন্তু আপনার আবার সেই 380-তে এসে পড়ছে। এবং আরেকটা জিনিস দেখাই যে এটার লোয়েস্ট যে ভলিউম, অর্থাৎ আপনার সর্বনিম্ন যে টেম্পারেচার সেটি কত। এটা সর্বনিম্ন টেম্পারেচার হচ্ছে 100, ঠিক আছে, এটি সর্বনিম্ন টেম্পারেচার হচ্ছে 100। এবং আচ্ছা 100-এ আগে যাওয়ার পরে তারপরে আমি আপনাদেরকে দেখাই যে এটা সর্বোচ্চ টেম্পারেচারটা কত। তো এটা আসলে কোম্পানির ক্যালিব্রেশন করে দেওয়াই আছে যে এটি আপনার যেটা শো করতেছে, ধরেন আপনি 350 ডিগ্রি সেন্টিগ্রেডে কাজ করতেছেন, তো এটা হয়তোবা দেখা যাবে যে 2, 3, 5, 10 কমও আপনারা পেতে পারেন, আবার দেখা গেল যে বেশিও পেতে পারেন। তো এটির আসলে ক্যালিব্রেশন করার মতন তেমন কোনো কিছুই নেই। তো দেখেন আসলে এটি আপনার বেশ ধীরে ধীরেই টেম্পারেচারটা লো হচ্ছে। এখন বর্তমানে আছে 269, অত ভালোভাবে আসলে বোঝা যায় না। এই দেখেন এখন কিন্তু আপনার অটোমেটিক স্লিপ মোড এসে গেল। আবারও যদি এটি উঠাই, দেখেন 100। তো আসলে এটি এখনো 100-এ আসেনি, 100-এ আসতে একটু সময় নেবে এটা। তো আমি তাতালটিকে আবার স্ট্যান্ডে রেখে দিলাম। এবং তাতালটির যে হ্যান্ডেলটা কিন্তু বেশ লম্বা এবং হালকা, খুবই হালকা, ঠিক আছে, লাইট ওয়েট বলতে পারেন। আর আচ্ছা যাই হোক, এটি আমাদের আপনার লোতে আসতে অনেকটা সময় নেবে। আমি এটাকে হাই টেম্পারেচারে বাড়িয়ে দিই, দেখি এটা কত আছে। দেখেন 480, অর্থাৎ এটা সর্বোচ্চ যে টেম্পারেচার সেটা হচ্ছে 480 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড, আপনারা যেটা বলেন। তো এটি কিন্তু আসলে বলতে পারেন আপনারা যে হিটটা খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে, হিটটা খুব তাড়াতাড়ি হয়, কিন্তু হিটটা কমে একটু দেরিতে, কমতে একটু সময় লাগে। তো যাই হোক, আমাদের যেহেতু আসলে ওরকমভাবে হিটটা কমানোর কোনো মানে হয় না এবং তেমন একটা দরকারও আমাদের আর কি পড়ে না। তো এখানে আপনাদের আরেকটা জিনিস লেখা দেখাই, আমি অবশ্য নেটে আমি ওটা খেয়াল করছিলাম যে এটা আপনার সর্বোচ্চ 5 থেকে 6 সেকেন্ড লাগে হিট হতে। তো এখানে দেওয়া আছে 75 ওয়াট হাই পাওয়ার, অ্যাডজাস্টেবল টেম্পারেচার, কুইক রিকভারি, ডিউরেবল, অটো স্লিপ বা অটো স্ট্যান্ড বাই। তো এটা আসলে দেখেন লেখা আছে দি সোল্ডারিং স্টেশন অ্যাডপ্টস ইম্পোর্টেড 24 ভোল্ট অথবা 75 ওয়াট পাওয়ার মডিউল। অর্থাৎ এটি আপনার কি করে, এটি হলো আপনার 220 ভোল্টটাকে, যেটা আমাদের আছে এসি, এটি আপনার 220টাকে 24-এ কনভার্ট করে ডিসিতে, তারপরে এটা আর কি কাজ করে। এবং যেটির ম্যাক্সিমাম আউটপুট হচ্ছে 75 ওয়াট। তো আমরা এখন তাহলে একটু রাংটা গলিয়ে দেখি যে এটা আসলে
কতটা সময় নেয় রাংটা গলতে। অবশ্যই এখন কিন্তু বলতে পারেন আপনারা বেশ হিট আছে। এখানে আমরা কিছুটা রজন নিলাম, রজন, এবং সেই সাথে আমরা কিছু রাঙও দেই, এই যে পাতলা যে চিকন 0.4 mm যে রাংটা আছে এটি হলো সেটি। তো এটি ফুলফিলভাবে একেবারে লো টেম্পারেচার যেটা, এটিতে আসুক, তারপরে আমরা আবার এটি দেখব যে এটা আসলে হিট হতে কতটা সময় নেয়। তো আমাদের তাতালটি এখন বর্তমানে বলতে পারেন একেবারেই হিট নেই, একেবারেই হিট নেই। তো আমরা এখন প্লাগ ইন করে দেখব। আমি কিছুটা রাং এটার মধ্যে জড়িয়ে নিই। যে আমি এখানে কিছুটা রাং 0.4 mm এর যে রাংটা আছে সেটি আমি পেঁচিয়ে নিয়েছি। দেখেন দেখা যাচ্ছে কিনা, আসলে আমার যাই হোক, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, বেশি ভালো ক্যামেরা না আমার ফোনটি দিয়ে, আসলে আমি সবসময় ভিডিও করি। তো হ্যাঁ দেখেন, এখন আমি প্লাগ ইন করব। এই দেখেন আমি সরাসরি দেখব এখানে। রেডি, 1 2 3, 1 2 3 4 5 6 7। হ্যাঁ দেখেন 7 সেকেন্ডে, কিন্তু বলতে পারেন 6 সেকেন্ডই, 6 কিংবা 7 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের 0.4 mm যে সোল্ডারটি এটি কিন্তু মেল্ট হয়ে গেছে। তো আমাদের এখানে দেখেন অতিরিক্ত আকারে বলতে পারেন রাং আছে। তো এটি আমরা পরিষ্কার করার জন্য আমরা এটি মেল্ট করার জন্য আমাদের যে স্পঞ্জ আছে এখানে শুধু আমরা এইভাবে ছোয়াবো। দেখেন বিট কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন কিনা। একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, বলতে পারি যে বেশ ভালো একটি তাতাল, অর্থাৎ আমাদের যে GSM টুলস 650A যে সোল্ডারিং স্টেশনটি, এটা বলতে পারেন বেশ ভালোই। তো এখন দেখতে হবে যে আমাদের এটি কতদিন লাস্ট লং করে। তো যাই হোক, এটির বিষয়ে বিস্তারিত পরে আরও জানাবো আপনাদের। আমি আগে কিছুদিন ব্যবহার করি র্যাপিডলি, এটি ব্যবহার করার পর আমি আপনাদেরকে জানাতে পারবো যে আসলে এটির পারফরমেন্স এবং আপনার এটি কীরকম টেকসই, এটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত পরে আলাপ করব। আর আমাদের কাছে যে সুগনের 936D, আরেকটা কথা আপনাদেরকে তো বলতে ভুলেই গেছি, এটির যে বিটটি এটি কিন্তু আপনার T12, অর্থাৎ T12 মডেলের যে বিটগুলো আছে সেটা কিন্তু এটার মধ্যে সাপোর্টেড। তো এটি বেশ বলতে পারেন বেশ একটি ভালো সুবিধাজনক, এবং এই বিটগুলা এখন সচরাচর পাওয়া যায়। তো আজকে তাহলে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।